नमस्कार बंधुरा बार्ड्स केयर चैनेले आरो एक नतून भिडियोते सबाइके जानाई स्वागतम। बंधुरा आज आमी आपनादेर बोलबो शीतेर दिने टिया पाखिके किभाबे केयार करबेन, की खाওয়াবেন, किभाबे राखबेन, कखन स्नान कराबेन। बंधुरा এই সমস্ত বিষয়গুলো কিন্তু পার্ট করে আলাদা আলাদা ভিডিও তৈরি করা আছে চ্যানেলে। যদি আপনারা ডিটেইলসে দেখতে চান তাহলে দেখে আসতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমি সব বিষয়গুলো একসাথে কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন বার্ড সম্বন্ধিত এমন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা শীতকালে যদি টিয়া পাখিকে ঠিকমতো কেয়ার করতে না পারেন দেন পাখির কিন্তু সর্দি, কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি মারাত্মক রোগের শিকার হয় এবং এই সমস্ত রোগকে কিন্তু টিয়া পাখি সার্ভাইভ করতে পারে না, তার ফলে কিন্তু টিয়া পাখি মারা যায়। তো বন্ধুরা শীতকালে কখনোই পাখিকে একদম ভোরে মানে 6টা থেকে 7টার দিকে খাঁচা বা বক্স থেকে কিন্তু বের করবেন না, কারণ এই শীতে ভোরে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। তাই এই সময় যদি টিয়া পাখিকে খাঁচা থেকে বের করেন তাহলে কিন্তু টিয়া পাখির ঠান্ডা সর্দি লেগে যেতে পারে। আপনার পাখির যদি খাওয়ার অভ্যাস 6টা 7টার সময় থাকে সেটা শীতকালে 7টা 8টা বা 8টা 9টার দিকে করবেন, কারণ 8টা 9টার দিকে কিন্তু একটু হালকা রোদটা ওঠে, তো সেই সময় এদের খাওয়াবেন। তো এই সময় এদের কি খাওয়াবেন? যে কোনো রকমের সিডস, যেমন সানফ্লাওয়ার সিডস হোক, কুমড়োর বিচি হোক বা যে কোনো রকমের সিডস, বাদাম, এই ধরনের জিনিস কিন্তু এদের দেবেন সামনে খেতে, কারণ এই সমস্ত সিডস কিন্তু শীতকালে এদের শরীরকে গরম রাখে। আরেকটা জিনিস এদের শরীরকে গরম রাখবে সেটি হলো লঙ্কা। এই সময় এদের 2টো থেকে 3টে বা 4টে থেকে 5টা লাল লঙ্কা, সবুজ লঙ্কা, যে কোনো লঙ্কা এদের সামনে দিয়ে দিন, তাহলে কিন্তু এই সিডস আর লঙ্কা খেলে এদের শরীরটা গরম থাকবে। তারপর এদের আবার খাঁচায় ঢুকিয়ে দিন। এই সময় কিন্তু এদের বাইরে রাখবেন না। বাইরে কখন রাখবেন? যখন দেখবেন দুপুর 1টা 2টোর দিকে ঘরে হালকা হালকা রোদ এসেছে, তখন এদের খাঁচাটা বাইরে নিয়ে যাবেন। যাদের পোষ মানা আছে তারা খাঁচা থেকে বের করে খাঁচার উপরে উঠিয়ে দিতে পারেন, বা যাদের পোষ মানা নেই তারা খাঁচাটি রোদ্দুরে দিয়ে দিতে পারেন। রোদ্দুরে দিলে কী হবে? খাঁচাটিও রোদ পাবে আর এই টিয়া পাখিরাও রোদ পাবে। আর টিয়া পাখি রোদ পেলে এদের শরীরে ভিটামিন ডি তৈরি হয় এবং এই শীতে সার্ভাইভ করার মতো এদের শক্তি অর্জন হয়। তারপরে দুপুর 1টা 2টোর সময় কি খেতে দেবেন? গ্রিন ভেজিটেবলস খেতে দিন, যেমন মটরশুঁটি, কুমড়ো, ঢেঁড়স, তাজা শাকসবজি, ভুট্টা, বিনস, এগুলো খেতে দিন, কারণ এই সমস্ত সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড, জিঙ্ক এই জিনিসগুলো থাকে। তারপর এদের ঘরের কোনো একটা উষ্ণ প্লেসে রেখে দিন। আপনারা খাঁচায় রাখতে পারেন বা প্যারট স্ট্যান্ডেও রাখতে পারেন। দেখবেন এরা একটু রেস্ট নেবে। এদের শরীরে কিন্তু রেস্টটাও শীতের সময় দরকার, কারণ রেস্ট নিলে কিন্তু টিয়া পাখির শরীরে একটা পাওয়ার তৈরি হয়। তারপর দেখবেন বিকেল 4টে 5টার দিকে কিন্তু আবার হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু হয়ে যায়। তো এদের এই সময় 4টে 5টা বা 5টা 6টার দিকে কিন্তু আবার খাঁচায় ঢুকিয়ে দিন। খাঁচায় ঢোকানোর আগে যাদের পাখি হ্যান্ড ফিডিংয়ে আছে, মানে যাদের পাখির বয়স 4 থেকে 5 মাস, তারা কিন্তু এই সময় অল্প কিছু হ্যান্ড ফিডিং করিয়ে তারপরে আবার খাঁচায় ঢুকিয়ে দিন। আর অবশ্যই ধ্যান রাখবেন খাঁচার উপরে কিন্তু একটা গরম কাপড় দিয়ে দেবেন, আর নিচেও মানে ট্রেন নিচেও একটা গরম কাপড় দিয়ে দেবেন, কারণ উপর থেকেও ঠান্ডা ঢোকে, নিচে থেকেও ঠান্ডা ঢোকে। তাই এই সময় কিন্তু খাঁচার চারিপাশে গরম কাপড় দিয়ে দেবেন যাতে এদের ঠান্ডাটা না লাগে। তারপর রাতে 8টা থেকে 9টার দিকে এদের বের করুন। এই সময় সামান্য ফাইবার জাতীয় খাবার দিন, যেমন ভুট্টা বা রুটি, এই সমস্ত খাবার কিন্তু আপনি এই সময় দিতে পারেন। তারপর এদের আবার খাঁচায় ঢুকিয়ে দিন, আর খাঁচায় ঢুকিয়ে এই সময় একটা বাল্ব এদের খাঁচার উপরে জ্বালিয়ে দেবেন। অন্তত 30 মিনিট ধরে জ্বালিয়ে রাখবেন, তাহলে এদের খাঁচাটা গরম হবে এবং এদের শরীরটাও গরম থাকবে। তারপর আবার কাপড় দিয়ে দিন, তারপর খাঁচাটাকে বন্ধ করে আপনিও শুয়ে যান, এদেরও শুতে দিন। সবার লাস্টে বন্ধুরা যে জিনিসগুলো ধ্যান রাখবেন সেগুলো হলো পাখি যদি ফুলে বসে থাকে তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে পাখিকে বাল্বের নিচে বা রোদে দেখাবেন। আর জল যেন খাঁচার মধ্যে এই সময় রাতে না থাকে, জলটি কিন্তু রাতে বের করে নেবেন, কারণ সারা রাত যদি জল খাঁচার মধ্যে থাকে সেই জলটি কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে যায়, আর সকালে যদি এরা এই জলটি খায় তাহলে কিন্তু এদের শরীরটা প্রচণ্ড খারাপ হবে। আর আপনারা সবাই জানেন পাখি রাতে কিন্তু জল খায় না। আর পাখির পটি যদি দেখেন পাতলা হচ্ছে তাহলে অবশ্যই কিন্তু মেট্রোজিন সিরাপ দিয়ে দেবেন, 1 থেকে 2 ড্রপ এদের সকাল সন্ধ্যা খাওয়াবেন। পাখির খাঁচা যেন অলওয়েজ ঘরের মধ্যে থাকে, যেন বাইরে না যায়। একমাত্র দুপুরে আপনি যখন রোদ উঠবে তখন পাখির খাঁচাটি বাইরে দিতে পারে। আর সবার লাস্ট বিষয় হলো পাখিকে কখন স্নান করাবেন। এদের এই সময় 10 থেকে 12 দিন পর পর স্নান করাবেন, কোনো প্রবলেম নেই, কারণ যদি এই সময় স্নান করান এবং সেটা যদি না শুকায় তাহলে এদের কিন্তু মারাত্মক সর্দি লেগে যেতে পারে। তাই 10 দিন পর পর যখন দেখবেন একটু রোদ উঠেছে, কড়া রোদ উঠেছে, সেদিন এদের স্নান করাবেন, তাছাড়া এদের স্নান না করালেও চলবে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি টিয়া পাখিকে শীতকালে কিভাবে যত্ন করবেন, কিভাবে এদের খাওয়াবেন, কিভাবে রাখবেন, কোন কোন সময় স্নান করাবেন, এই সমস্ত বিষয় কিন্তু আমি আপনাদের বলে দিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে সবার পাখির একটু উপকার হয়। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।